আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা আমার সঙ্গে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ আছেন তারা হয়তো সকলেই জানেন যে আমি নতুন একটি ডিএসএলআর ক্যামেরা কিনছি। তো এটা আমি ফেসবুকে পোস্ট করার পর আপনারা অনেকেই এটার আনবক্সিং এবং রিভিউ ভিডিও চাইছেন। তো আজকে আমি রিভিউ ভিডিওটি দিতে পারতেছি না, কারণ ক্যামেরাটি আমি এখনও চালাইনি। আমি আগে চালাবো, দেখবো, তারপর আমি রিভিউ ভিডিওটি দিব। কিন্তু আজকে আমি আনবক্সিং ভিডিওটি দিব। আজকে আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো যে এই ব্যাগে কি আছে। আপনাদেরকে এটা আমি আনবক্সিং করে দেখাবো যে এই ব্যাগের ভিতর আমাদের কি আছে। আমরা যে ক্যামেরার প্রোডাক্টগুলো কিনছি সেগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এর পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই ক্যামেরা এবং লেন্স, আমি যে দুইটা লেন্স নিছি এই সহ আমি আপনাদেরকে একটি রিভিউ ভিডিও দিব যে কোন লেন্স দিয়ে কীরকম ছবি আসবে, কীরকম ভিডিও আসবে, আউটডোরে কীরকম ভিডিও হবে, ইনডোরে কীরকম ভিডিও হবে, এই সকল কিছু বিস্তারিত থাকবে এর পরের ভিডিওতে। আর এই ভিডিওতে শুধুমাত্র আমরা এটা আনবক্সিং করে দেখাবো এবং আমরা কি নিছি আপনাদের সামনে এটা তুলে ধরবো। আর এই প্রোডাক্টগুলো আমরা যে শপ থেকে নিছি এই শপের মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলোর আপডেট প্রাইস জানতে আপনারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি নাম্বার পেয়ে যাবেন, সেই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ব্যবহার অনেক ভালো, পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। তো আজাইরা ইন্ট্রো গল্প বাদ দিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই ব্যাগের ভিতরই আছে আমাদের চ্যানেলের নতুন অতিথি। এখন আমরা ব্যাগ থেকে যে প্রোডাক্টগুলো বের করব এই প্রোডাক্টগুলো হচ্ছে গিফটের প্রোডাক্ট। তো এখানে আমরা একটি ফিল্টার পেয়ে যাব এটা লেন্সে ব্যবহার করার জন্য। তো আমরা যেহেতু দুইটা লেন্স নিচ্ছি এর জন্য আমাদেরকে একটা এক্সট্রা কিনতে হয়েছে আর একটা গিফট পাইছি। তো এখানে আমরা পেয়ে যাব দুইটা হুড, একটা হুড আমাদেরকে কিনতে হয়েছে, একটা গিফট। তো আমরা যেহেতু দুইটা লেন্স নিছি সব কিছুই আমরা দুইটা করে নিছি। এরপরই আমরা পেয়ে যাচ্ছি ক্যামেরা ক্লিন করার জন্য একটি ক্যামেরা ক্লিনার প্যাক। এখন আমরা এই ব্যাগ থেকে যেটি বের করব সেটি হচ্ছে 75x300 mm এর একটি জুম লেন্স। আপনারা যেন আবার ভাবেন না যে এই জুম লেন্সটাও আমাকে দোকানদার গিফট করছে। এই লেন্সটি যদি দোকানদার আমাকে গিফট করতে যায় তাহলে দোকানদারের ব্যবসায় লাল বাতি জ্বলবে। আর এটা হচ্ছে আমাদের 50 mm এর প্রাইম লেন্স। এই লেন্স দ্বারা আমরা ভিডিওটি করব। আমাদের চ্যানেলে যতগুলো ভিডিও দেখবেন আপনারা সবগুলো এই লেন্সের দ্বারাই। আর এখানে আমরা মেমোরি প্লাস, যেহেতু আমি মেমোরিটি ব্যবহার করছি আপনারা বুঝতেই পারতেছেন ক্যামেরাতে মেমোরিটি আছে, এবং গ্লাস প্রোটেক্টর এবং একটি ওটিজি। আর এখন আমরা সেই আমাদের চ্যানেলের নতুন অতিথি 700D আপনাদের সামনে বের করে দেখাচ্ছি। এই হচ্ছে আমার স্বপ্নের ক্যানন 700D বডি। তো এখন আমি আপনাদেরকে দেখাই যে এই কয়টা আইটেম আমরা গিফট হিসাবে পাইছি। তো এখান থেকে আমাদের যেটা ডবল দেখতেছেন সেটা আমাদেরকে একটা করে কিনে নিতে হয়েছে। আর এখন আমি আপনাদের গিফট হিসাবে আমি যেটা পাইছি, এই ব্যাগটা পাইনি, আমি একটা ভি ব্যাগ পাইছি, বাট আমি আরও একটু টাকা অ্যাড করে এই ব্যাগটি আমি নিছি। যেহেতু আমার দুইটা লেন্স, ছোটো ব্যাগটাতে আমার সব কিছু ক্যারি করা সম্ভব নয়, এর জন্য আমি আরও কিছু টাকা অ্যাড করে এই ব্যাগটি নিছি। এই ব্যাগটি বাংলাদেশের তৈরি জোনাকি ব্র্যান্ডের। তো এই ব্যাগটির যদি আমরা পিছন সাইডে চেন পাবো এবং সামনে একটি চেন পাবো, ওখানে আমরা অল্প কিছু রাখতে পারবো। আর এই পিছনে যে আমরা চেনটি পাবো এই চেনটি যদি আমরা এখান থেকে খুলি তাহলে আমাদের এখানে ক্যামেরা রাখতে পারবো, লেন্স রাখতে পারবো, আদার্স আমরা অন্যান্য যে কোনো জিনিস এখানে রাখতে পারবো। তো দেখতে পাচ্ছেন, তো এগুলো আপনারা কম বেশি করে নিতে পারেন, আপনাদের যতটুকু প্রয়োজন। আপনারা চাইলে বড় করে নিতে পারেন, ছোট করে নিতে পারেন। এই ব্যাগটাতে এই একটা সুবিধা আছে, আর ব্যাগটা অনেক বড়, আপনারা নিয়ে অনেক কমফোর্টেবল ফিল করবেন। আর এই হচ্ছে আমার স্বপ্নের 700D ক্যামেরা। এখন আমরা এটাকে আনবক্সিং করব। বক্সটি যদি আমরা ওপেন করি তাহলে এখানে একটি ম্যানুয়াল বই পেয়ে যাব, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। গিজিমিজি আমার পড়ার মতো কোনো সময় নাই, তো বইটির কোনো প্রয়োজন নাই, বইটি সাইডে থাক। আর এখন আমরা যদি এখান থেকে, তো আমরা এখানে যেহেতু আগে আনবক্সিং করছি সেক্ষেত্রে অনেক কিছু আমাদের অ্যাড করা আছে, সেক্ষেত্রে দেখাচ্ছি না। এটা হচ্ছে আমাদের চার্জার। এখন আমরা এখান থেকে যেটা পেয়ে যাব এটা হচ্ছে একটি কেবল। আপনারা এখানে একটি কেবল পেয়ে যাবেন এবং এখানে আমরা পেয়ে যাব এই ক্যামেরারই একটি ব্যাটারি। আপনারা এখন আমরা যেটা এখানে বের করব সেটা হচ্ছে আমাদের স্বপ্নের 700D বডি। এখানে আপনারা যে লেস বা ফিতাটা দেখতেছেন এটা আগে থেকে লাগানো ছিল না, এটা এই ক্যামেরার বক্সেই ছিল। আমরা এটাকে লাগাইছি এবং ক্যামেরাটি ব্যবহার করছি। যেহেতু আমরা রিভিউ দিব এর জন্যই আমরা আর কি ক্যামেরাটি আগে ব্যবহার করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটির বডি অনেক সুন্দর একটি ক্যামেরা। এখানে অনেক সুন্দর করে একটি লগো করা আছে যে ক্যানন ব্র্যান্ডের 700D একটি লগো। আর এখানে আপনারা মোট 12টি মোডে এখানে আপনারা ছবি তুলতে পারবেন। সময় অল্পর জন্য আমি আপনাদের দেখালাম না,
ইউটিউবে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফ, অন এবং ভিডিও মোড আপনারা এখানে। আর এটা হচ্ছে ফুল ডিসপ্লে রোটেট করা যাবে। আপনারা চাইলে আপনাদের ডিসপ্লেটি রোটেট করতে পারেন। যারা আমার মতো ভিডিও করেন তাদের জন্য এই ক্যামেরাটা বেস্ট হবে। দেখতে পাচ্ছেন এভাবে ডিসপ্লে রোটেট করবেন। আবার আপনারা চাইলে এখানে সুন্দর ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন। তো এই হচ্ছে ক্যামেরাটির ফিউচার। আর এখানে আপনারা ক্লিক করতে পারবেন, এখানে থেকে ছবি উঠবে। তো আপনারা এইগুলো সম্পর্কে আমি আপনাদেরকে সব কিছু বিস্তারিত দেখাবো। আর এখানে আপনারা সিম্পলি ব্যাটারিটি অ্যাড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি সিম্পলি আপনারা বরাবর ব্যাটারিটি এখান থেকে অ্যাড করে নেবেন। আর এই নিচে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ট্রাইপডে অ্যাড করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমরা এখন চলে আসি লেন্সের দিকে। তো এটা হচ্ছে আমাদের 50mm লেন্স। এই প্রাইম লেন্স দিয়ে আমরা সবগুলো ভিডিও করব, কারণ প্রাইম লেন্স দিয়ে আমি যেহেতু রুমে ভিডিও করব সেক্ষেত্রে আমার প্রাইম লেন্স লাগবে। আমি কিট লেন্সের বদলে এই প্রাইম লেন্সটা নিছি। আপনারা যারা খুব কাছ থেকে ছবি ব্লার অথবা ভিডিও ব্লার চান তাদের জন্য এই লেন্সটা বেস্ট হবে। আর এই লেন্সটা দুই কোম্পানির আছে, একটা হচ্ছে ক্যানন কোম্পানি আর একটা হচ্ছে ইয়ঙ্গার কোম্পানি। তো ইয়ঙ্গার কোম্পানি যেটা সেটার দাম কম, আপনারা কিট লেন্সের বদলেই ইয়ঙ্গারেরটা নিতে পারবেন। আর আমি কিছু টাকা অ্যাড করে এখানে ক্যাননেরটা নিছি। আর এখন আমি আপনাদেরকে জুম লেন্স দেখাই। এটা নিছি মূলত ছবি তোলার জন্য, আমি ফটোগ্রাফি করতে পছন্দ করি, সেজন্য আমি নিছি হলো 75x300 এর একটি জুম লেন্স। আর এই লেন্সটির অ্যাবিলিটি হচ্ছে আপনারা যারা দূরের ছবি জুম করে দেন ব্লার করতে চান তাদের জন্য এই লেন্সটি বেস্ট হবে। এই লেন্সটির মডেল হচ্ছে 75x300। আপনারা এই লেন্সের দাম কম বেশি হতে পারে। আপনারা নিচের যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে এখনকার দামটা জিজ্ঞাসা করে নিতে পারেন। আর এখানে আপনারা ম্যানুয়াল এবং অটো, তো আমার এই 700 বডি এটা হচ্ছে অটো ফোকাস। আপনারা ভিডিওতেও অটো ফোকাস পাবেন এবং ছবিতেও অটো ফোকাস পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের লেন্সটি যদি জুম করি তাহলে আমাদের লেন্সটি এত বড় হবে। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ক্যামেরায় অ্যাড করবেন এই লেন্সটি। তো আমি 50mm দেখাচ্ছি যেহেতু ছোট আছে। তো সিম্পলি আপনারা সর্বপ্রথম এটা খুলে নেবেন আর এখান থেকে আপনার লেন্সের এটাও খুলে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল একটি চিহ্ন আছে। আপনারা ক্যামেরার বডিতেও এই চিহ্নটা দেখতে পারবেন এবং লেন্সেও দেখতে পারবেন। এই দুই চিহ্ন একত্রে করে আপনারা ডান দিকে একটু প্যাঁচ দিয়ে নেবেন, তাহলে আপনাদের লেন্সটি এখানে অ্যাড হয়ে যাবে। আর এখান থেকে সিম্পলি আপনারা এটা খুলে নেবেন। এখন আমি আপনাদের দেখাচ্ছি না যে ফটোগ্রাফি কেমন হবে, ভিডিওগ্রাফি কেমন হবে। পরবর্তীতে আমরা একটি ভিডিও দিব, সেই ভিডিওতে আমরা এই দুই লেন্স প্লাস আমাদের বডি যে ক্যামেরা 700 বডি এই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। আজকের ভিডিও খুব বড় হবে, এর জন্য আমি আপনাদের দেখাচ্ছি না, আজকে শুধু আনবক্সিংটাই থাক। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যারা সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরবর্তীতে আমরা ভিডিওটি যেটা দিব এরপরে আমরা যে ভিডিওটি দিব সেই ভিডিওতেই আমরা এইগুলো রিভিউ করব। আজকের এই ভিডিওটি আপনাদের কোনো রকম উপকারে আসলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। এবং এর পরবর্তীতে আমরা এই প্রোডাক্টগুলোরই রিভিউ ভিডিও নিয়ে চলে আসবো। তো ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।